এইমাত্র পাওয়া আজকের সব থেকে বড় খবর, অতি ভারী বৃষ্টিতে উত্তরপ্রদেশে ফের দুর্ঘটনা। দেওয়াল চাপা পড়ে পৃথক জায়গায় মৃত্যু হয়েছে মোট 10 জনের। বিগত 3 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে উত্তরপ্রদেশের বিভিন্ন জেলায়, যার মধ্যে প্রবল বৃষ্টি হচ্ছে এটাওয়াতে। জনজীবন বিপর্যস্ত। এর মাঝেই মাটির বাড়ির দেওয়াল ধসে এটাওয়াতে মৃত্যু হয়েছে 4 শিশুর। এটাওয়ার চন্দ্রপুরাতে ঘটেছে মর্মান্তিক ঘটনাটি। একই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের বলরামপুর ও ফিরোজাবাদে। এটাওয়াতে আরেক জায়গায় পেট্রোল পাম্পের দেওয়াল পড়ে একটি কুঁড়ে ঘর ভেঙে পড়েছে, তাতে মৃত্যু হয়েছে কয়েকজন ব্যক্তির। এছাড়াও এটাওয়ার বাকি 2 জায়গায় ঘর ভেঙে ও দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে শিশুসহ পূর্ণবয়স্ক ব্যক্তিদের। যদিও উত্তরপ্রদেশের একাধিক জেলায় আগামী কিছুদিন অতি ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে প্রবল বর্ষণে দিল্লি যেন ভাসমান দ্বীপ। বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী গুরগাম, দিল্লি ও সংলগ্ন এলাকার জল জমে নাজেহাল অবস্থা স্থানীয়দের। আপাতত গোটা এলাকায় কর্মীদের বাড়ি থেকে কাজ করার পরামর্শ দিয়েছে কর্পোরেট সংস্থাগুলো। মঙ্গলবার দুপুরের পর থেকে লাগাতার বর্ষণে ডুবেছে বহু এলাকা, জারি হয়েছে হলুদ সতর্কতা। অফিস যাত্রী, স্কুল পড়ুয়ারা বাধ্য হচ্ছেন বাড়িতেই থাকতে। সূত্রের খবর, নয়ডা ও দিল্লির বহু এলাকা এখনও জলের তলায়। এই বৃষ্টি চলবে 26 সেপ্টেম্বর পর্যন্ত, জানিয়েছে আবহাওয়া দফতর। মোট 11টি রাজ্যে ইতিমধ্যেই জারি হয়েছে সতর্কতা। মাঝারি ভারী বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রাজ্যে রাজ্যে আগাম সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় আবহাওয়া দফতর। এদিকে আবার আগামী 3 ঘন্টায় ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস বাংলার বেশ কিছু জেলায়। নিম্নচাপ কাটলেও আজ রাতে ভাসবে বাংলার এই জেলাগুলি। পূর্বাভাস আবহাওয়া দফতরের। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস জানতে পারবেন ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ থেকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে 5 জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আজ থেকেই বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও কোচবিহারে অতি ভারী বৃষ্টি হতে পারে 2-1 জায়গায়। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। পুজোয় তেমন বৃষ্টি হবে না বলেই স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস।